প্রিয় দর্শক, নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই প্রতিবেদনটা মূলত যারা আসলে বলে থাকেন যে জাত উন্নয়ন করা বাছুরগুলো দেখাতে, তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই পর্বে জাত উন্নয়ন করা যে বাছুরগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা এই মুহূর্তে রয়েছি সেই রোহিতপুর বালুয়ার ট্যাগ কেরানীগঞ্জেই। দেখতেই পাচ্ছেন যে সুন্দর সুন্দর কিছু বাছুর আমরা দেখতে পাচ্ছি। এগুলো খামারের নিজস্ব বাছুর, জাত উন্নয়ন করা। তো জাত উন্নয়ন করা এই বাছুরগুলো কেমন পার্সেন্টেজ পেয়েছে সেগুলো আমরা জানার চেষ্টা করব, এবং জাত উন্নয়ন করে লালন পালন করা ভালো নাকি বাজার থেকে কিনে লালন পালন করা ভালো সেগুলো আমরা জানবো এই খামারের কাছ থেকে। তো দেখতেই পাচ্ছেন, তো চলুন আমরা কথা বলি, সেই খামারের উদ্যোক্তার সাথে কথা বলে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আবারও আসলাম, তো ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আবার যদি আপনার নামটা বলতেন। আমার নাম মোহাম্মদ মেজবাউদ্দিন। মেজবাউদ্দিন ভাই, এই যে আমরা এখানে যে বাছুরগুলো দেখতেছি সব তো আপনার খামারের জাত উন্নয়ন করা? সবগুলো আমার খামারের জাত উন্নয়ন। এগুলো কি সব গাভী বানাবেন? হ্যাঁ ইনশাআল্লাহ, আশা আছে। যেমন এই ওয়াই আমি গাভী বানাবো, ওয়াই এবং হচ্ছে ওয়াই, ওগুলো মেয়ে বাচ্চা, আর এগুলো হচ্ছে আমার ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। আমি 3 বছর চিন্তা ভাবনা 3 বছর রাখবো। একটা জিনিস দেখলাম যে আপনি ডাকলেন সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসলো আপনার কাছে। ওরা আমাকে দেখে খুবই ছোটবেলা থেকে অভ্যস্ত, ডাকলে চলে আসে আমার এখানে। খুব আদর যত্ন করেন এগুলা? জি, আমার ছেলে তো এর উপর বসেও থাকে। আচ্ছা, খুব ভালো হয়। আচ্ছা, আমরা জানবো আসলে একটা একটা করে। একটু খাওয়াচ্ছেন, খাওয়ানো হোক। দর্শক দেখতে পাচ্ছেন যে খাওয়ানোর সময় আসলে বিরক্ত না করি, একটু হোক। আমরা এই দিক থেকে যদি ধরি, আমরা যে ছোট বাচ্চাটা দেখতেছি, এটা কয় মাস বয়স হয়েছে? এটা হচ্ছে এখন 3 মাস। 3 মাস। 3 মাস। একটু কি রোগ টোগ হয়েছে? না, রোগ হয় না, কৃমি আছে, তো আমি কৃমিনাশক দিচ্ছি। ওর দুধ একটু কম খাওয়ার, মার্কেটে ঘাস খাইতে যায় বেশি। ঘাস খাইতে চায় বেশি, মানে একটু দুধ কম খাইতে চায়। দুধের দিকে রুচিটা কম আর কি। এটা কি জাত? এটা হচ্ছে ফ্রিজিয়ান। কিন্তু পার্সেন্টেজ কত পেয়েছে? এটা একটু কম, এটা 100% না। কত পার্সেন্ট? এটা 75%। 75। কি বীজ দেওয়া ছিল? এটা এডিএল এর বীজ দেওয়া ছিল। এডিএল এর। আচ্ছা, দর্শক দেখলেন যে একটু রোগাটা, যার কারণে একটু গ্রোথটা কম হয়েছে আসলে। তো তারপরে হ্যাঁ, এটা হচ্ছে 100% ফ্রিজিয়ান। এটা কি এডিএল এর বীজ দেওয়া? না, এটা ব্রাকেট। এটা ব্রাকেট বীজ দেওয়া। আচ্ছা, ব্রাকেট বীজ দেওয়া, মানে ব্রাকের কি নিজস্ব ই করা? নিজস্ব। আচ্ছা, এটা কত মাস হচ্ছে? এটার বয়স হচ্ছে এখন 7 মাস। 7 মাস। ভাই একটা কথা বললেন যে 100% পেয়েছে, আসলে আমাদের দেশে কি 100% পাওয়া সম্ভব এই ওয়েদারে? এই ওয়েদারে পাওয়া সম্ভব, কিন্তু ওই যে আমার যে স্টোরটা থাকে ওইখানে 100% লেখা, যার জন্য ইয়ে করা যায় 100%। ওর মার ইয়ে আছে 80%, হয়তো 86%, 100% না হলো। আচ্ছা, এটা ওর মায়ের দুধের রেকর্ড কেমন? ওর মায়ের দুধের রেকর্ড 18 কেজি। 18 কেজি দুধের রেকর্ড ভালো আছে। হ্যাঁ, দুধের রেকর্ড ভালো। এইটা ষাঁড় বাচ্চা। এটা ষাঁড় বাচ্চা। এটা তো মাশাআল্লাহ বড় হবে, গ্রোথে বোঝা যাচ্ছে। গ্রোথে হ্যাঁ বড় হবে। ওকে আমি চিন্তা ভাবনা আছে এটা 3 বছর রাখা। 3 বছর রাখলে তো মাশাআল্লাহ অনেক বিগ সাইজ হয়ে যাবে, আশা করি এটা হবে। আচ্ছা, তারপরে আমরা এটা দেখতেছি, এইটা খুবই লাদুস বা একটাই মনে হচ্ছে। এটা কি নিশ্চয়ই গাভী বানাবেন? হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ, আশা আছে, আল্লাহ যদি দেয় একটা গাভী বানাবো। ওর বয়স এখন 13 মাস। মাত্র 13 মাস। এখনো দুধ খায় 2 টাইম। এখনো দুধ খায় 2 টাইম, সকাল এবং বিকাল 2 টাইম দুধ খায়। কিন্তু দেখে মনে হচ্ছে যে অলরেডি প্রায় 18-19 মাস হয়ে গেছে। না, একদম আমার কাছে সবই আছে। আচ্ছা, এইটা কি জাত, মানে বীজ দেওয়া ছিল? এটা অ্যাকচুয়ালি শাহিওয়াল, এবং ওর মা আছে জার্সি, কিন্তু ওর বীজটা দেওয়া ছিল শাহিওয়াল। এইটা কেমন আশা করতেছেন আপনি গাভী হলে? ওর আশা করি যে প্রথমত 16-17 কেজি আর থেকে পাওয়া যাবে। 16-17 কেজি। আচ্ছা, তার মানে আপনি আশা করতেছেন যে 15-16 কেজি দুধ হবে? ইনশাআল্লাহ, অবশ্যই আশা করা যায়। আচ্ছা, এইটার নাকি নাম রেখেছেন? ওর নাম রাখছে আমার ছেলে কুইন। কুইন নামটা কি মনে করে রাখলেন? আমি আসলে জানি না, আমার ছেলেই রাখছে, ওই ছোট 5 বছর আমার। আচ্ছা, তাহলে প্রত্যেকটাকে কি নাম রাখা? না, 2টাকেই নাম রাখা হয়েছে। 2টা কুইন, এবং ওকে রাখা হয়েছে নবাব। সাদা বাচ্চাটা। ওটা কি ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা, ওই জন্য নবাব রাখা হয়েছে। আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল? ওর মায়ের দুধের ওইটাতে ওর মায়ের দুধ 18 কেজি হয়। 18 কেজি। তার মানে আপনি যেটা ধারণা করছেন এটাও মাশাআল্লাহ তাই হয়েছে, আশা করা যায়, যেহেতু মায়ের রেকর্ড ভালো। আচ্ছা, আর নবাবের রেকর্ডটা কেমন? ওর মায়ের রেকর্ড 17 কেজি আছে। 17 কেজি। আচ্ছা, এইটা কোন বীজ দিয়েছিলেন? এটাকে দেওয়া হয়েছে C2, একটা বীজ আছে C2। আচ্ছা, এটা কয় মাস বয়স? এটা বয়স এখন 5 মাস। 5 মাস। নবাব রাখলেন কি মনে করে? আমার ছেলেই রাখছে। আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর, বাচ্চা ছিল না, অনেক সুন্দর ছিল। আচ্ছা,
তারপরে আমরা লাস্ট যেটা দেখতেছি এইটা কোন জাত পেয়েছে? এইটা যেটা অস্ট্রেলিয়ানি, এটা কিন্তু কালো ইয়েটা বেশি পার্সেন্ট কালো। এটা কেমন পার্সেন্টেজ কেমন? 80% বা 75% এরকম। 75%। ওর মায়ের দুধের রেকর্ডটা? ওর মায়ের দুধের রেকর্ড আছে 16 কেজি। 16 কেজি। আচ্ছা, তার মানে এটাও গাভী বানানো হয়েছে? এটা গাভী বানাইছে আমার, যেহেতু প্রথম তো যার জন্য আমি এগুলো বিক্রি করতেছি না। এখন একটা জিনিস যেটা জানতে চাই যে ভাই, এই ধরেন যে আপনি বাইরে থেকে বীজ নিয়ে করতেছেন, আসলে নিজের সার তৈরি করে সেটার থেকে বীজ নেওয়া সম্ভব কিনা? হ্যাঁ, অবশ্যই সম্ভব, কিন্তু ওর জন্য সারের জন্য আলাদা একটা শেড দরকার, এবং একটা সার আপনাকে হয়তো বাজার থেকে কিনতে হবে, অথবা এই সারটাকে আমার 3 বছর লাগবে ওকে তৈরি করতে। আর যে জাম্পিং বুল যেটা, ওটা তো স্বাস্থ্য বানানো যাবে না, আমাকে মেনটেন খুব ভালোভাবে করতে হবে। আচ্ছা, তো এটা একটু ব্যয় সাপেক্ষ, যার জন্য আর যদি বড় খামারি যারা আছে ওনারা অবশ্যই সার রাখা আমি মনে করি ভালো। কিন্তু যেটা ধরেন যে ব্যয় সাপেক্ষ বুঝলাম, কিন্তু আমি জিনিসটা ভালো পাবো কিনা? হ্যাঁ, অবশ্যই 100% পাওয়া, ওইটাতে ভালো পাওয়া কেনা বিষয় থেকে আমি ওই প্রোডাকশনটা ভালো পাবো, ওইটাতে ভালো পাওয়া যায়, ওটাতে অনেক ভালো পাওয়া যায়। সেক্ষেত্রে কি আসলে সেটাই করা উচিত না? হ্যাঁ, যাদের 10টার বেশি গাভী থাকে ওদের অবশ্যই একটা বুল থাকা দরকার আমি মনে করি। আচ্ছা, না কারণ আমরা যেটা মনে করতেছি যে আমাদের তো এই সেক্টরটা অন্তত বিদেশিরা নিয়ে যাচ্ছে, হ্যাঁ, যে বীজ বিক্রি করে টাকা নিয়ে যাচ্ছে। আমরা যদি সেটা রোধ করতে যাই, আমাদের সরকারি বীজ আছে, সাবার ডেরি সরকারি বীজ আছে, ওরা বাংলাদেশি উৎপাদন করে, বাংলাদেশ সরকারি বীজটা ওইটাও দেওয়া যায়, কিন্তু ওইখানে আপনি 75% এবং ভালো বাচ্চা পাওয়া যায়, 75% পাওয়া যায়, ভালো বাচ্চা পাওয়া যায়। কিন্তু তার থেকে বেশি ভালো হবে কিনা নিজের? অবশ্যই নিজের ছাড়া তো অনেক ভালো, অবশ্যই ভালো। সেই ক্ষেত্রে আসলে কোন প্রসেসটা অবলম্বন করা উচিত, যে সার তৈরি করে কি কি প্রসেস আগানো উচিত? আমি তো মনে করি সার যদি তৈরি করতে পারে উনি সার তৈরি করুক। হ্যাঁ, সার তৈরি করে যে গাভীগুলো যদি হিটে আসে, ওর গাভীগুলো নিজের সাথে বীজ দিলে অনেক ভালো হয়, নিরাপদ, জীবাণু থাকে না, কোনো কিছু থাকে না, নিরাপদ আর কি। এবং এতে কনসেপ্টের হার বেশি, গাভীগুলোকে যদি নিজস্ব বুল দিয়ে করা যায়, ব্রিডিং করা যায়, তো কনসেপ্ট করার হারটা অনেক বেশি থাকে। আচ্ছা, এই যে কনসেপ্ট করার হারটা যেটা বললেন, আমরা তো বাইরে থেকে বীজ নিলে অনেক সময় কনসেপ্ট হয় না, দেখা গেছে 2 বার 3 বার, অনেক সময় 3 বার, অনেকে আমার জানা মতে কিছু মানুষ, অন্য কিছু লোক আছে ওরা 4 থেকে 5 বারও দিচ্ছে, তারপর কনসেপ্ট করে না। কিন্তু এই যে এখানে তো একটা অর্থ ব্যয় হচ্ছে, চলে যাচ্ছে। এখানে প্রত্যেকটা বীজের দাম মিনিমাম আমাদের এখানে 500 টাকা একটা কর্মীকে দিতে হয়, 500 টাকা একটা বীজ, আর যারা আরো বেশি আছে 1000, 800 এরকম নেয়। আপনি মনে করেন কিনা যে এই সেক্টরটা ডেভেলপ করা উচিত কিনা, যে নিজস্ব সার থেকে বীজ নেওয়া? অবশ্যই, এটা যদি করতে পারে সবচেয়ে ভালো, খামারের জন্য ভালো, কারণ ওই কনসেপ্ট হারটা বেড়ে যায়। কনসেপ্ট হারটা যদি এখানে 60% থাকে, ওইখানে আপনার 80% হয়ে যাবে, 85% হয়ে যাবে কনসেপ্টের হার। আচ্ছা, আপনি যেটা বললেন যে বাইরে থেকে যখন বীজ নেওয়া হয় আসলে কনসেপ্টটা অনেক সময় কম করে, মিস যায়, এই মিস হওয়ার কারণটা কি হতে পারে? আমাদের এখানে 2-3টা কারণ আছে, যেটা হচ্ছে যে গরুটা হিটে আসার পরে ওকে 12 থেকে 24 ঘন্টার মধ্যে বীজ দিতে হয়। হয়তো অনেক সময় যারা রাখাল আছে ওরা খেয়াল করে না, ওই সময়টা চলে যায়, ওই সময় দিলে হবে না, বা আগে দিলেও হবে না, ওর একটা টাইম থাকে, যে ওই কনসেপ্ট করার একটা টাইম থাকে, মানে ডিম বানানোর একটা টাইম থাকে, ওই মানে 4 ঘন্টা একটা টাইম থাকে। টাইমটা যদি ক্লিয়ার করতেন যে কখন থেকে কখন বা শেষের স্টেপটা কখন? যেমন কমসে কম 12 ঘন্টা পরে আপনাকে দিতেই হবে, মানে যখন হিটে আসে। যদি কতগুলো, বিশেষ করে হিটে আসা শুরু হয় ভোর থেকে, ফজরের পর থেকে শুরু হয়, তো ওকে যদি ফজরের পর থেকে শুরু হয়, তো আপনি মাগরিবের সময় দেন, সন্ধ্যার সময় দেন বীজ। আর যদি না হয়, তারপরে যদি সমস্যা, আরও দেরি করেন। কতগুলো গরু আছে অনেক বেশি টাকাটাকে বেশি হিটে আসে, ওদেরকে একটু লেট করতে হবে, 24 ঘন্টা পরে দেন বা 18 ঘন্টা পরে দেন। আর কতগুলো আছে খুব কম সময় নেয়, হিটে এসে গরমটা কম থাকে, ওকে আপনি 12 ঘন্টা পরে দেন, দিনে আশা করা যায় কনসেপ্ট। তার মানে ওই টাইমটা মেনটেন করে রাখলে তাহলে আর সমস্যা হবে না। আচ্ছা, আরেকটা জিনিস যেটা জানি, যে ধরেন নতুন খামারি যারা, বা এই যে বললেন যে খামারি যে লোকগুলো থাকে যে হিটে আসলে বোঝে না, নতুনদেরও তো একই অবস্থা। এই জিনিসটা বোঝার উপায়টা কি, যে গরুটা হিটে আসছে দেখলেই বোঝা যাবে? সিমটমটা কি? সিমটম হয়তো অনেক গরু আছে চিল্লাচিল্লি করে, অনেক বেশি ডাকাডাকি করে, আবার অনেক গরু আছে পাশে গরু থাকলে লাফায়, ওই গরুর উপরে উঠতে চায়, ওইটা স্যার। কিছু গরু আছে চিল্লাচিল্লি করে লাফাইবো না, ওর যে আপনি সকালবেলা দেখবেন, আপনি ওই যারা পরিষ্কার করতে চায় ওখানে ওই মিউকাসটা যদি দেখা যায়, তখন চিন্তা ভাবনা, মিউকাস তো অনেক রকম, যেমন সাদা এবং পাতলা যেটা বলে, ওইটা যদি হয় তাহলে বোঝা যাবে। মানে একটা জিনিস বুঝলাম যে চিল্লাচিল্লি তো অনেক সময় খাবারের জন্য করে, মূল বিষয়টা হলো মিউকাস তো প্রত্যেকটা গরুরই আসবে যখন হিটে আসবে। জি জি, অবশ্যই ওইটাই খেয়াল রাখতে হবে, মানে এইটাই হলো মূল দৃষ্টি রাখতে হবে, যে মিউকাসটা কখন আসে। মিউকাসটা আসলেই তখন বোঝা যাবে যে হিটে আসছে। তারপর যদি নিশ্চিত না হয়ে যায়, তো এই কর্মী যারা আছে ওনাদেরকে ফোন করেন, ওনারা আসবে, ওনারা চেক করে বলে যে হ্যাঁ ঠিক আছে, বীজ যদি আসে তো ওনারা বীজ দিয়ে যাবে।
আর যদি আপনি বলেন যে না আমাদের চেক করার পরে আপনি নিজস্ব ভুল থাকে নিজস্ব ভুল দিয়ে দিবেন। আচ্ছা, মানে এই ছোট ছোট অভিজ্ঞতাগুলো খামারিদের থাকা উচিত। অবশ্যই এটা তো প্রাথমিক নলেজ, এটা থাকতেই হবে যে খামার করতে হয়। আর যেটা হলো যে ধরেন একটা গরু যখন হিটে আসলো, বীজ দিলেন, মোটামুটি কয়টা হিট মিস দিয়ে মানে গাভীটাকে প্রেগনেন্ট যদি নতুন হয় একদম বকনা যেটাকে বলে, যদি ওটা হয় তো প্রথম একটা মিস দিতেই হবে, একটা হিট মিস করতেই হবে প্রথমত। কেন আসলে? কারণ নতুন এই হিসাবে ওকে একটা হিট আপনি শিওর হওয়ার জন্য আর কি। কারণ যদি প্রথমে দিয়ে আপনার কনসেপ্ট নাও করতে পারে তাহলে আপনি ওটা লস হবে, যার জন্য আপনি একটা হিট মিস দেন, তারপর দ্বিতীয় হিটে আপনি দেন, তো আশা করা যায় ওইখানে রাখার সম্ভাবনা অনেক বেশি থাকে আপনার। না, এই যে প্রথম হিট মিস দেওয়া বা না দিলে যে ফিজিক্যালি গ্রোথটা কোনো ভেরি করে কিনা এর মধ্যে? অবশ্যই ফিজিক্যালি একটা ব্যাপার স্যাপার আছে, কারণ অনেকগুলো যেমন এগুলো যদি আমি এখানে একটা হিটে আসে, যদি বয়স হয় ওকে বীজ দেওয়া যাবে না এখন। কারণ বয়স হলেও ওকে বীজ দেওয়া যাবে না, কারণ ফিজিক্যালি অনেকই ছোট, এটা ফিজিক্যালি অনেক ছোট। আচ্ছা, সাইজে ছোট হলে তো অনেক সময় দেখা গেছে যে মানে অনুযায়ী শরীরে যে স্টেজ থাকে বা বিভিন্ন স্টেমিনিয়া থাকে, সেক্ষেত্রে আসলে অ্যাকচুয়ালি কত মাস বয়সে মানে দেওয়া উচিত? আসলে এই 16 থেকে 18 মাস বয়সে যদি হিটে আসে তাহলে ওটাকে বীজ দেওয়া যেতে পারে। 16 থেকে 18 মাস। কিন্তু অনেক বাছুর আবার দেখেছি যে 13 মাস 12 মাসেও হিটে আসছে। ওদেরকে বীজ দিলে আপনার ভালো হবে না, তার কারণ হচ্ছে কনসেপ্ট করার ইয়েতে যদিও কনসেপ্ট করে নেয়, ভবিষ্যতে যে ডেলিভারি হবে তখন ওদের সমস্যা হবে, দুধটাও কম হবে। দুধ অবশ্যই দুধ কম হবে এবং ফিজিক্যালি গ্রোথও খুব একটা ভালো হবে না, ফিজিক্যাল গ্রোথ হবে না, এবং ওর বাচ্চার ডেলিভারিতে আর অনেক সমস্যা হতে পারে এবং অপারেশন করাতে পারে। অনেকটা আমরা মনে করতে পারি যে আমাদের মানুষের মধ্যে অবশ্যই ম্যাচুইড না হলে যে মেয়েদের বিয়ে শাদী দেয়, তারা ফিজিক্যালিও খারাপ থাকে, সবসময় দুর্বল থাকে এবং দেখা গেছে যে মৃত্যু ঝুঁকিটা থাকে। তো এদের ক্ষেত্রেও সেটাই। আমি আরেকটা জিনিস জানতে চাই যে সেটা হলো ধরেন মানুষের যারা মা হয় নারীরা, তো তাদের অধিক পরিশ্রম মানে যত্ন নিতে হয় বা বিভিন্ন ট্রিটমেন্ট নিতে হয়, গরুর ক্ষেত্রে কি আসলে সেগুলো? অবশ্যই ওদেরকে যত্ন নিতে হবে এবং ট্রিটমেন্টও দিতে হবে, এবং ওদের যে ক্যালসিয়াম ভিটামিন এগুলোও ওকে দিতে হবে। ক্যালসিয়াম ভিটামিন ছাড়া হবে না, ওকে দিতে হবে। যখন একটা গরু হিটে আসবে বা মা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কি কি ক্যালসিয়াম তাকে করা উচিত? এখানে যেটা আছে রক সল্ট যেটা আছে ওটা দেওয়া যায়, ক্যালসিয়াম আছে ওটা দিয়ে আমি, ভিটামিন মিনারেল এগুলো দিতে হবে ওদেরকে, এবং দানাদার খাবারটা একটু ভালো দিতে হবে কনসেপ্ট করার পরে। এটা তো গেল একটা ঔষধি পন্থা, আমরা আসলে খাবারের মাধ্যমে সেটা পূরণ করতে পারি কিনা? হ্যাঁ, খাবারের মাধ্যমে একটু ভালো দানাদার খাবার দিতে হবে, যেমন আমরা গমের যে গমের ভুসিটা আছে ওদেরকে এটা দিতে পারি, এবং যে ছোলার যে ইয়েটা আছে ওটা দিতে পারি, খেসারি মুসুরি আছে মুগ আছে ওগুলার দিতে পারি আমরা ওদেরকে ভিটামিনটা কিছু পূরণ করার জন্য। আচ্ছা, তার মানে মোটামুটি সব দিক দিয়ে খেয়াল রাখতে হবে, যে খেয়াল রাখতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ওদের বাসস্থান এবং আরাম করার জায়গাটা ওদের খুব ভালোভাবে দিতে হবে। আচ্ছা, এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা যেহেতু বললেন, আমরা একটা জিনিস জানতে চাই, একটা খামার গড়ে তুলতে গেলে আসলে সেই খামারের কোন কোন বিষয়গুলো, কয়টি জিনিস মোটামুটি মাথায় রাখতে হবে যে এই কয়টা জিনিস মেনটেন করলে খামারের সফলতা অর্জন করা যাবে? প্রথমত খাবার যে পরিষ্কার পরিচ্ছন্ন, যে ড্রেনেজ ব্যবস্থাটা ওটা থাকতে হবে। অনেকের আছে যে এই খামার এখানে গোবর পয়রা থাকে, ওটাতে হবে না, ওখানে মশা মাছি অনেক করে ঝামেলা করে, ওটা হতে হবে না। তো দূরে, যেমন আমি অনেক দূরে দিয়েছি, এখানে মাটির নিচে পাইপ দিয়ে দিয়েছি অনেক দূরে। ওদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, টাইমলি খাবার দিতে হবে এবং ঘাস খাওয়াতে হবে, সব কিছু টাইম। যে আরাম করবে ওটাতে তো ওদের জন্য একটা টাইম দেবে, সকালে খাবারের পরে ওদের ধুয়া টুয়া দিয়ে দেন, ওরা আরাম করবে, তারপর দুপুরে ঘাস দেন, ওরা ঘাস খাবে, তারপর আবার আরাম করবে, তারপর আবার আসরের টাইমে পানি খাওয়াবেন। 3 থেকে 4টা বা 5টা জিনিস বলতে পারি আমরা, যে খাবার, বাসস্থান, পরিষ্কার পরিচ্ছন্নতা, চিকিৎসা সেবা এবং যত্নটা অবশ্যই জরুরি। মানে এই 5টা জিনিস যদি ঠিকমতো মেনটেন করা যায় তাহলে অবশ্যই সেই খামারি সফলতা অর্জন করতে পারবে। অবশ্যই। আর লাস্ট প্রশ্ন আপনার কাছে, যে নতুন যারা আসতে চায় তারা আসলে এরকম বাছুর দিয়ে শুরু করলে বেটার হবে, এবং সেটা হাট থেকে কিনে না খামার থেকে কিনে? যদি খামার থেকে কিনে আমার মনে হয় সেটা ভালো হবে, কারণ ওর মার কতটুকু আছে রেকর্ডটা তো ওটা জানতে পারবে। কিন্তু যদি আপনি বাজার থেকে কিনে ওটা আপনি জানতে পারবেন না, আপনি দালাল যা বলে দেবে, ব্যাপারী বা পাইকার যাই বলেন না কেন, ওনারা যা বলে দেবে আপনার তার বিশ্বাস করতে হবে। কিন্তু খামারে গেলে আপনি দেখতে পারেন যে আর মায় কত কেজি দুধ দেয়, আপনার এই রেকর্ডটা আছে আপনার কাছে, তখন ওই খামার থেকে নেওয়াটা আমি মনে করি ভালো, যদি কি বকনা দিয়ে শুরু করতে চায়। এখন এখানে একটা জিনিস আসেই যায়, যে হাট থেকে কিনলে দেখা গেছে যে বাছুরটা আমি 20,000 টাকায় কিনলাম, খামার থেকে কিনতে গেলে সেটা ডাবল, একটু বেশি দিতেই হবে। তো আমার অ্যাবিলিটি নাই অত, আসলে সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে তাহলে আপনাকে তাছাড়া তার কোনো রাস্তা নেই।
তাহলে আমাকে ওই বাজার থেকে নিতে হবে, মানে দালালদের খপ্পরে পড়তে হবে। এবং তারপর আপনার ফিউচারটা তখন বোঝা যাবে যখন ইয়ে করবে আর কি, কনসেপ্ট করে বাচ্চা দিবে বা তখন দুধ হবে, তখন আপনার তখন চিন্তা করলে খামার থেকে নেওয়াটা আমি মনে করি বেটার। তার মানে টাকা একটু বেশি লাগলে খামার থেকে নেওয়াটাই বেটার, সবচেয়ে বেটার। তো ঠিক আছে, সেই সব নতুন উদ্যোক্তাদের কি পরামর্শ বা কি মেসেজ দেবেন আপনি? অবশ্যই আমার একটাই কথা, যে যারা করতে চান আপনারা করতে পারেন, কিন্তু দেখে শুনে বুঝে এবং ধৈর্য দিয়ে যদি করতে পারে তাহলে অবশ্যই এই খামার এই সেক্টরে আসেন। যদি ধৈর্য না থাকে তাহলে এই সেক্টরে কেউ আসবেন না। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা ভাই, অনেক ভাইয়েরা বা বিশেষ করে প্রবাসী বা নতুন খামারি যারা আছে তারা বলে যে খামারে প্রতিবেদন করতে গেলে যে খামারে করবেন একটু ফোন নাম্বার চাই, আসলে আপনার কোনো দ্বিমত আছে কিনা ফোন নাম্বার দেওয়ার? না, সমস্যা নেই, যদি ওনার কোনো পরামর্শ চায় অবশ্যই আমি ফোন নাম্বার দিতে পারি। একটু বলবেন তাহলে প্লিজ। 0188900480। আরেকবার বলবেন। 0188900480। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা নতুন এই পর্বটি তৈরি করলাম, তো আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, কোনো ধরনের পরামর্শ যদি চান তাহলে অবশ্যই সরাসরি ওনাকে ফোন করে পরামর্শের জন্য রিকোয়েস্ট করবেন বা জানতে পারবেন। তবে একটাই অনুরোধ থাকবে, অযথা কেউ ফোন করে ডিস্টার্ব করার জন্য ফোন করবেন না, পরামর্শের জন্য হলো ফোন করে পরামর্শ নেবেন। আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।